তোমার কোনোদিন বিশ্বাসই হবে না যে সিনেমার সাউন্ড এফেক্ট ঠিক এমন ভাবে বানানো হয়। সবার প্রথমে যখন তুমি কোনো সিনেমায় ঘোড়া দৌড়ানোর সিন দেখতে পাও, তখন কিন্তু সেটা ঘোড়ার পায়ের আওয়াজ না, সেটা আসলে নারকেলের শুকলা দিয়ে ঠিক এমন ভাবে রেকর্ড করা হয়। নাম্বার 2, যখন কোনো সিনেমায় কোনো পাখি উড়ানোর সিন দেখতে পাও, তখন কিন্তু সেটা পাখি উড়ার শব্দ না, ঠিক এমন ভাবে রেকর্ড করা হয়। নেক্সট, যখন কোনো জম্বি সিনেমায় কোনো মানুষকে কামড়ানোর সিন দেখানো হয়, তখন সেটা আসলে স্টুডিওতে ঠিক এমন ভাবে টমেটো খেয়ে রেকর্ড করা হয়।